নাম্বার রাখলে পরে সুবিধা হবে, যে কোনো মধ্যে একটা সমস্যা দেখা দিলে আপনি ফোন দিলেন নিশ্চয়ই আমরা চলে আসবো। ঠিক আছে। এই যে এখন 292 আসছে। আসলে যত দিবেন আর আস্তে আস্তে কমতে থাকবে। ফোন দিতে হবে এই ফাংশনের কাজ। এটা যদি মনে করেন কোনো একটা অ্যালার্ম দিচ্ছে, আপনি জানেন যে অ্যালার্ম এটা দরকার নাই, এটা এমনি বন্ধ করে দিবেন। তাহলে এটা দিলে সাইলেন্ট থাকবে। এটা 2 মিনিটের জন্য। নাম থাকবে। হ্যাঁ, 2 মিনিটের জন্য অ্যালার্ম বন্ধ থাকবে। ঠিক আছে।